আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে রেগুলেটর চেক করতে হয়। তো রেগুলেটরগুলো চেক করা কিন্তু খুবই সহজ। যারা টেকনিশিয়ান ভাই আছেন আমার চ্যানেলে, তারা রেগুলেটর কিন্তু মাল্টিমিডিয়ার বা যে কোনো ধরনের মিটার দিয়ে চেক করেন। আর যারা আমার চ্যানেলে টেকনিশিয়ান না বা যারা কাজ শিখছেন নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো অনায়াসে একটা সিরিজ লাইন বোর্ড দিয়ে রেগুলেটর কিন্তু চেক করা যায়। আর রেগুলেটর চেক করা কিন্তু খুবই সহজ। আমার এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই রেগুলেটরগুলো চেক করতে পারবেন। তো তার আগে আমি একটা কথা বলবো, সেটা হলো যে রেগুলেটরগুলো কি কাজে ব্যবহার করা হয় আর কি জন্য বা ব্যবহার করা হয়। রেগুলেটরগুলো ব্যবহার করা হয় মূলত সিলিং ফ্যান, টেবিল ফ্যান বা জালি ফ্যান, বা মোটর কোয়ালিটি যে কোনো প্রজেক্টে এই রেগুলেটরগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো আমরা রেগুলেটরগুলো কেন চেক করি? রেগুলেটরগুলো চেক করার মূল কারণ হলো প্রজেক্টগুলো যখন বন্ধ হয়ে যায়, দেখা যায় প্রজেক্টগুলো নষ্ট হিসাবে গ্রহণযোগ্য হয়, তখন কিন্তু আমরা ভাবি যে হয়তো বা এই রেগুলেটর নষ্ট হয়ে গেছে। তার কারণ রেগুলেটর দ্বারাই কিন্তু ওই প্রজেক্টগুলো কন্ট্রোল করা থাকে। তার কারণ এই রেগুলেটরগুলো যখন আমরা ব্যবহার করি, সেই কারণেই, যে কারণটা হলো যে ভলিউম, এটা একটা ভলিউম কোয়ালিটি, মানে ভোল্টেজটা কম হবে আবার বাড়বে বা বাড়িয়ে দিব বা কমিয়ে দিব, এরকম আর কি কাজটা করে থাকে। আমরা যখন হয়তো বা কাজ করছি বা ফ্যানে, একটা ফ্যান দিয়ে আপনাদের বোঝায়, সিলিং ফ্যান আমরা ব্যবহার করছি। তো মূলত সিলিং ফ্যানগুলো খুব স্পিডে কিন্তু ঘোরে। একটা রেগুলেটর না লাগিয়ে যদি আপনারা ডাইরেক্ট সিলিং ফ্যান ব্যবহার করেন, সেই ক্ষেত্রে সিলিং ফ্যানটা কিন্তু খুব বেশি দ্রুত ঘোরে। আর এতে অনেক সময় দেখা যায় প্রচুর বাতাস হয় এবং অত বাতাসের আমাদের প্রয়োজন হয় না। তার জন্য আমরা রেগুলেটর ব্যবহার করি। আর রেগুলেটর ব্যবহার করলে আমাদের হয় কি, ফ্যানটা যত স্পিডে ঘুরুক, আমরা যদি রেগুলেটর লাগিয়ে দিই এবং এই রেগুলেটরটি একটু ভলিউম কমিয়ে দিই, তাহলে আমার ফ্যানটি খুবই ধীরে ঘুরবে বা আস্তে আস্তে ফ্যানটি ঘুরবে। এতে আমাদের বাতাস অল্প হবে, আমরা কাজটি করতে পারবো বা ভালো লাগবে আমাদের। আবার অনেক সময় দেখা গেল আমাদের গরমটা একটু বেশি হয়ে গেল আমাদের শরীরে, আমরা কিন্তু ফ্যানের ভলিউমটা একটু রেগুলেটরের দ্বারা বাড়িয়ে দেই, তাতে আমাদের ফ্যানটি দ্রুত এবং বেশি দ্রুতভাবে ঘোরে। তো এই কারণে আমরা বাতাস বেশি ব্যবহার করি। মূলত এই রেগুলেটরগুলো আমরা যখন প্রজেক্টটি নষ্ট হয়ে যায়, তখনই কিন্তু এই রেগুলেটরগুলো চেক করি। তো আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে এই রেগুলেটরগুলো চেক করা যায়। আর রেগুলেটরগুলো চেক করতে তেমন একটা কিছুরই প্রয়োজন হয় না, শুধু একটা সিরিজ লাইন বোর্ড থাকলে আপনারা কিন্তু এই রেগুলেটরগুলো চেক করতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা রেগুলেটরটি চেক করার নিয়মাদি দেখে নিই। এখন আমাদের এই যে সামনে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা একটি সিরিজ বোর্ড নিয়েছি এবং এখানে সিরিজ বোর্ডের যে সকেটটি আমরা এখানে নিয়েছি। তো আমরা একটি এসি কট নিব এখানে। তো এসি কটটি আমরা সিরিজ লাইনে লাগিয়ে দিলাম এবং আমরা সিরিজ বোর্ডটিকে আগে চেক করে নিব যে আমাদের সিরিজ বোর্ড ঠিক আছে কিনা। তো দেখুন দর্শক বন্ধুরা, আমি এখানে এসি কটটি যখন এক করছি, তখন কিন্তু আমার সিরিজ বোর্ডটি জ্বলে উঠছে, যে 100 লাইটটি আছে এটি জ্বলে উঠছে। তো আমরা এই এসি লাইনটাকে খুলে নিব এবং এখানে এসি লাইনের যে দুইটি লাইন আছে, তো এই দুইটি লাইন আমরা একটি রেগুলেটর, যেটা নষ্ট হোক বা ভালো হোক, আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। দুইটি লাইনে আপনারা এসি লাইনটা কানেক্ট করে দিবেন বা লাগিয়ে দিবেন। এভাবে মূলত আপনাদের রেগুলেটরগুলো কিন্তু চেক করতে হয়। তো এই যে দর্শক বন্ধুরা, আমরা এসি লাইনে দুইটা ওয়্যার লাগিয়ে দিলাম, যেটা রেগুলেটরের সাথে। আমরা এখন যেহেতু এখানে লাগিয়ে দিয়েছি, দর্শক বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা নিজে নিজে করতে পারবেন। এখানে কোনো মিটারের প্রয়োজন হবে না, শুধু সিরিজ লাইন হলেই কাজটি হয়ে যাবে। তো যারা টেকনিশিয়ান ভাই আছেন, তারা তো অবশ্যই তাদের মিটার দিয়ে কাজগুলো করেন। আর যারা টেকনিশিয়ান না, যারা কাজ শিখছেন, তাদের কিন্তু খুব সহজ পদ্ধতি। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন, আমি রেগুলেটরটি লাগিয়ে দিয়েছি। এখন আমি সিরিজ লাইনে এটি দিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এখানে সিরিজ লাইনে আমি যখন লাগিয়ে দিলাম, আমার সিরিজ লাইনটি কিন্তু কোনো কিছুই জ্বলছে না। তো এরপরে আমি এখানে একটু ভলিউম বাড়িয়ে দিলাম। দেখুন আমাদের সিরিজ লাইনটি কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে, সিরিজ লাইনের 100 লাইটটি বেশি বেশি জ্বলছে। যত আমি বাড়াবো, ততই আমার সিরিজ লাইনের 100 লাইটটি কিন্তু জ্বলে উঠছে। এখন আমি যদি কমিয়ে দিই, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটি কিন্তু 100 লাইটটি কমে যাচ্ছে, এখন বন্ধ হয়ে গেল। আমি এখানে রেগুলেটর দিয়েই কিন্তু এই কাজটি করছি। আমাদের এই কারণে ভোল্টেজটি কম হচ্ছে এবং বেশি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, যদি আমাদের রেগুলেটর যদি নষ্ট হয়ে থাকে, তাহলে আমাদের কি হবে, এখানে যদি আমরা ভলিউম এরকমভাবে বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমাদের 100 লাইটটি কোনোভাবে জ্বলবে না। আবার যদি আমরা বাড়িয়ে দেই, এরপরেও কিন্তু আমাদের 100 লাইটটি বেশি হয়ে যাচ্ছে। যদি খারাপ থাকে, তাহলে আমাদের বেশি হবে না বা কম হবে না।
আবারও দেখা যায় অনেক রেগুলেটরে হয় কি একদম ডাইরেক্ট, মনে করেন যে এখানে ভলিউম কম আছে একদম, আমি একটু দিতেই দেখা গেল 100 লাইটটি ফুল জ্বলে উঠছে, তার মানে আমাদের রেগুলেটরের কোনো কাজ করছে না। ঠিকমতো যদি কাজ করতো তাহলে এভাবে কাজ করবে, হালকা দিবেন, হালকা একটু বাড়াবেন, হালকা একটু বাড়াবেন, দেখবেন যে 100 লাইটটি পরিপূর্ণভাবে জ্বলে উঠবে। তো দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু রেগুলেটরগুলো চেক করতে হয়। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z দেখিয়ে দিলাম কিভাবে ফ্যানের রেগুলেটর বা যে কোনো প্রজেক্টের রেগুলেটর চেক করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।